ওয়েলকাম টু মাই মিনি ব্লগ। এখন সন্ধ্যে 6:30 বাজে। আমরা আছি হাওড়া স্টেশনে। ভাগদৌড় করে আমরা এখন ট্রেন ধরবো। আমরা যাচ্ছি অযোধ্যায়। রাত 8:30টার সময় আমাদের ট্রেন। 2-3 ঘন্টা আগে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। তারপর প্লাস্টিক পেতে এখানে আমরা বসেছিলাম। এখানে খাওয়া দাওয়া অনেক কিছুই হলো। তারপর 8টার সময় ট্রেন চলে আসলো। আমরা ট্রেনে ভাগদৌড় করে আবার উঠে পড়লাম। ঠিক 8:30টার সময় ট্রেনটা ছেড়ে দিল। আর ট্রেনে বসে খাওয়া হচ্ছে মাংস ভাত। বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম মাংস ভাত। অর্জুন আপারে শুয়ে পড়েছে আর আমি এখন শোবো। এই দেখো সবকিছু বের করলাম। তো গুড মর্নিং বন্ধুরা, এখন চলে এসেছি বেনারস স্টেশনে। ট্রেনটা আমাদের সাথে বিট্রে করলো, ট্রেনটা অযোধ্যায় যাবে না, সকালবেলা আমাদেরকে বলে দিল। তারপর আমরা বেনারসে নেমে একটা গাড়ি ভাড়া করলাম। অনেক টাকা আমাদের খরচা হয়ে গেল, সেই গাড়ি করে আমরা গেলাম অযোধ্যায়। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। অযোধ্যায় আমরা আসলাম সন্ধ্যে 6টার সময়, কিন্তু সেই সময় আমরা ভিডিও করতে পারিনি। পরের দিন সকালে আমাদের অযোধ্যার হোটেলটা ভিডিও করে নিই।